শাকগুলো মুই সুন্দর করে একেবারে বাছি নেওছ এক নাও যেন ঘাস টাস না থাকে সেই দিক লক্ষ্য রাখিয়ে কিন্তু সুন্দর করে বাছি নিবে রাখবে। তা মোর কিন্তু বাছি নেওয়া হয়ে গেছে। এখন মুই এগুলা সুন্দর করে একেবারে ধুয়ে টুয়ে নিম, কারণ শাকত কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, একেবারে কাদো কাদো হয়ে যায়। সেটা তোমরা কিন্তু ভিডিওর মধ্যে দেখতে পাবা নেন। সেটা হচ্ছে 2-3 বার ধোয়ার পরেও কিন্তু অনেক ময়লা থাকি যায়। তা শাকটা কিন্তু 4 থেকে 5 বার ধুইলেই কিন্তু ভালো হয়। আচ্ছা হোক, তারপরে মুই সব কিছু একেবারে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিচু নিয়ে কিন্তু একেবারে কড়াত বসে দিছু, দিয়ে মিশে একটা লবণ দিয়ে দিনু, দিয়ে টিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিবে রাখবে। এই যে দেখো খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিবে রাখবে। আর নাড়াচাড়া করে কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, কারণ ঢাকনা দিলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায় আর শাকগুলোও কিন্তু মানে থ্যাকা হয়ে যায়। তাই সেই জন্য কী করবে রাখবে, ঢাকনা ছাড়াই কিন্তু আমরা আজকে শাকগুলো সুন্দর করে একেবারে সিজি নেবো। তাই দেখো মুই কিন্তু উল্টে দিনু, পানি কিন্তু মেলাগুলো বের হয়েছে। মুই কিন্তু শাকত কোনো পানি ব্যবহার করো নাই, ধুইতে যে একটা পানি আলছে সেই পানি দিয়ে কিন্তু আমার শাকটা হয়ে যাবে। তাই এই যে দেখো কি খুব সুন্দর করে কিন্তু শাকটা হয়ে গেছে, একনাও কিন্তু থ্যাকা হয় না। আর শাকের কালারটা দেখছেন কি সুন্দর একেবারে সবুজ সবুজ আছে। শাকগুলো আমার সিজে হয়ে গেছে। এখন শাকগুলোকে আমরা তেলত দিয়ে নেবো। এখন এই যে দেখো শাকগুলো তেলত দিবার জন্য কিন্তু এখন আমি আকালি নিয়ে নিছু, কাঁচা আকালি শুকনো আকালি দুইটাই নিয়ে নিছু। দুইটাই দিলে কিন্তু ভালো হয়। তারপরে হচ্ছে মুই পিঁয়াজ দিয়ে নস, পিঁয়াজ দেওয়ার পরে মুই হচ্ছে রসুন দিয়ে নিম। আর এই শাকগুলোর নাম হচ্ছে বতুয়া শাক। আমরা এগুলো বতুয়া শাক কই। তোমরা কোন কোন জায়গাত এই শাকগুলো কি কন অবশ্যই কিন্তু মোক কমেন্টত জানাইমেন। তারপরে হচ্ছে শোকগুলা কিন্তু মুই এঁকে করে একেবারে নাড়াচাড়া করি নেওছো সুন্দর করি, যতক্ষণ পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে আসে না ততক্ষণ পর্যন্ত এঁকে করে নাড়াচাড়া করে নিবে রাখবো। যখন একটা ব্রাউন কালার হয়ে আসবে তখনই কিন্তু হামাক শাকগুলো দিয়ে দিবে রাখবে। তাই এই এঁকে করে কিন্তু নাড়াচাড়া করে নিবে না করছে। এই যে দেখো এখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে, ব্রাউন কালারের মতন হয়ে গেছে, তখনই কিন্তু আমরা শাকগুলো দিয়ে দেবো। আর তোমরা কিন্তু অনেকে কমেন্ট করি জানান আসলে মুই বলে রংপুরের মানুষ নও, রংপুরের মতন বলে মুই কথা কবার পারো না। তা মুই কোন জায়গার মানুষ তোমরা এখন আমাকে কমেন্টত জানাইবেন যে মুই কোন জায়গার মানুষ। মুই তো জানো মুই রংপুরের মানুষ, সদর থানার মানুষ। এখন তোমরা যদি অন্যটা জানি থাকেন সেটাও কিন্তু মোক কমেন্টত জানাইবেন। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে আমি শাকগুলা সুন্দর করে একেবারে সুন্দর করে নাড়াচাড়া করে নিবেন রাখছু। একেবারে যতক্ষণ পর্যন্ত শাকগুলার সাথে একেবারে আকালি রসুন পেঁয়াজ একটা সুন্দরভাবে একেবারে ভেতর ঢুকি না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এঁকে করে নাড়াচাড়া করে দিবে রাখবে। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই তোমরা নুনটা চাখি দেখবেন, নুন যদি কম বেশি হয় তাহলে এই পর্যায়ে কিন্তু নুনটা দিবে রাখবে, কারণ পরে কিন্তু আর নুন দেওয়ার কোনো অবকাশ নাই। এই জন্য কিন্তু এই পর্যায়ে তোমরা নুনটা দিয়ে নেবেন। আচ্ছা এঁকে করে নাড়াচাড়া করি যখন একেবারে শুকনো শুকনো হয়ে আসছে তখনই কিন্তু আমাক একেবারে শাকগুলাক নামিয়ে নেবে রাখবে। গরম গরম শাক দেখোছেন একেবারে ধোয়া ওঠছে শাকগুলাত, এই সময় কিন্তু আমরা শাকগুলাক নামিয়ে নেবো। নামিয়ে পরিবেশন করি তোমাকে মুই দেখাওছো কত সুন্দর একেবারে শাকগুলা হয়েছে। দেখছেন কত সুন্দর একটা কালারটা হয়েছে, একেবারে সবুজ সবুজ কালারের শাক। আর গরম গরম শাক ভাজি যদি থাকে সকালবেলা তাহলে আর কি লাগে কন্তমুখ সেই কথাটা। একটা সকালবেলা একেবারে গরম গরম শাক ভাজি আর হচ্ছে একেবারে গরম গরম 1 প্লেট ভাত, একেবারে অনায়াসে খাবার পাইবেন। একেবারে কত সুন্দর করিয়ে দেখছেন কি সুন্দর একেবারে ধোয়া ওড়ছে শাকগুলো দিয়ে। বাপরে বাপ, মোর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সেই সাথে মোর পেজের পাশে থাকবেন।